রিমঝিম বারিশে যায়নি জানা, কি করে ইচ্ছেরা মিলল ডানা। তোমায় হলো ফিরে পাওয়া, আপন করে চাওয়া, বৃষ্টি ছুঁয়ে আরও প্রেম নিয়ে চলে আসলাম রূপকথার অন্তহীন শৈশবে। স্বাগতম রূপকথার অন্তহীন শৈশব। লাইকুম। আজকে শখের রান্নায় ওয়েদার ডিমান্ড। হ্যাঁ, বৃষ্টি ভেজা দিনে কি জানি একটা মন চায়। সকাল সকাল ভোজন বিলাসী মানুষদের জন্য নিয়ে এসেছি আজকে আমি যা খাচ্ছি তাই। তো আপনাদের যদি শখের রান্নায় এই শখের ওয়েদার ডিমান্ডটা চেয়ে থাকে মনে, তাহলে অবশ্যই আমার রেসিপি দেখার সাথে সাথে ট্রাই করবেন। চলুন তাহলে পুরো ভিডিওটি উপভোগ করা যাক সাথে থেকে। 21শে অধরে ছোঁয়া পড়েছে, তাই তো এমন মৃদু হেসেছে। 21শে চোখেতে ধরা পড়েছে, তাই তো এক্ষণ আজ মেতেছে। তোমায় হলো ফিরে পাওয়া, আপন করে চাওয়া, বৃষ্টি ছুঁয়ে। ভোজন বিলাসী বাংলাদেশি আমরা, বলতে গেলে পেটুক বাঙালি। আর পেটুক বাঙালিরা বৃষ্টি হবে আর ভুনা খিচুড়ি কিংবা অন্য ডেলিশিয়াস কিছু খাবে না, তা তো হতে পারে না। তো ঝুম বৃষ্টি পড়ার সাথে সাথে পেটের মধ্যে আর জিভের মধ্যে যেন একটা অন্যরকম ভিন্ন স্বাদের মুখরোচক কিছু ভেসে ওঠে চোখের সামনে। আর আমরা যেহেতু ভোজন রসিক, তো আমরা আজকে একটা ভিন্ন কিছু খাই। চলুন। আমরা অনেকেই গরুর মগজ রান্না করে খেতে পছন্দ করি। এটি খেতে বেশি স্বাদ লাগে যে আমরা এটি বারবার খেতে চাই, কিন্তু আমরা আদৌ জানি না এই গরুর মগজ খাওয়া আমাদের জন্য উপকারী কিনা। গরুর মগজ আমাদের শরীরের জন্য কতটা কার্যকরী তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই আজ আমি আপনাদের সাথে গরুর মগজের উপকারিতা নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। গরুর মগজে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে। এতে ভিটামিন B12 রয়েছে, যা আপনাদের মস্তিষ্ক উন্নতি সাধন করতে সহায়তা করে। গরুর মগজ খাওয়ার মাধ্যমে আমাদের মস্তিষ্কের স্নায়ুগুলো অনেক উজ্জীবিত হয় এবং উন্নত মস্তিষ্কের অধিকারী করে। তাহলে বন্ধুরা, আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে গরুর মগজে কতটুকু ভূমিকা রয়েছে তা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। শরীরের সুষ্ঠু বৃদ্ধি নিশ্চিত করতে, অর্থাৎ দেহের গঠন এবং পুষ্টি সাধনের পাশাপাশি দৈহিক বৃদ্ধি স্বাভাবিকতা রাখতে গরুর মগজ কিন্তু দারুণভাবে কাজ করে থাকে। এজন্য বয়ঃসন্ধিকালের সময়কালীন সময়ে অথবা বাচ্চা শিশুদের বাড়ন্ত বয়সে শিশুদেরকে প্রচুর পরিমাণে গরুর মগজ খাওয়ার অভ্যাস করে তুলতে হবে। এতে করে শিশুদের দৈহিক ও মানসিক বিকাশ ত্বরান্বিত হয়। নখ, চুল এবং হাড়ে যথাযথ বৃদ্ধি নিশ্চিত করে গরুর মগজ দারুণ কাজ করে থাকে। আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করতে, হাত বা পায়ের নখ শক্ত রাখতে, এর পাশাপাশি আমাদের দাঁত ও হাড়কে শক্তিশালী রাখতে গরুর মগজ খুব বেশি ভূমিকা পালন করে থাকে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে এবং বয়স বাড়ার সাথে সাথে দৃষ্টিশক্তির উপর দিয়ে একটা বিরূপ প্রভাব পড়ে, তা থেকে আমাদের দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে গরুর মগজ কিন্তু খুব বেশি উপযোগী। তাই যাদের চোখের সমস্যা আছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের উচিত খাদ্য তালিকার নিয়ম মেনে গরুর মগজ রাখা। এতে আমাদের দৃষ্টিশক্তির সমস্যার সমাধান হয়ে যায় এবং ভবিষ্যতে দৃষ্টিশক্তির সমস্যার সম্মুখীন হওয়ার প্রবণতা কমে যায়। গরুর মগজে থাকা ক্যালসিয়াম আমাদের শরীরে শক্ত সামর্থ্য রাখে। এটি খাওয়ার ফলে বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের শক্তি বজায় থাকে এবং যে কোনো ধরনের ভারী জিনিস ওঠানামা করতে সমস্যা হয় না এবং দীর্ঘক্ষণ কাজ করার পরও আমাদের আর দুর্বল লাগে না। ডায়রিয়া চলাকালীন সময় গরম ভাত দিয়ে গরুর মগজ খেলে ডায়রিয়া প্রতিরোধ করা সম্ভব হয় এবং ভবিষ্যতে ডায়রিয়া হওয়ার প্রবণতা কমে যায় যদি খাদ্য তালিকায় নিয়ম মেনে গরুর মগজ রাখা হয়। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন, তাদের রক্ত স্বল্পতা দূর করতে গরুর মগজ কিন্তু আরও বেশি কার্যকরী। এজন্য যারা রক্ত স্বল্পতায় ভোগেন তাদেরকে ডাক্তার বারবার বলেন খাদ্য তালিকায় বেশি আয়রন, ভিটামিন এবং
প্রোটিন আছে এই ধরনের খাবার খাওয়ার জন্য, আর এই জন্য উল্লেখযোগ্যভাবে নির্দেশ করে দেওয়া হয় গরুর মগজের কথা। কিন্তু যেহেতু গরুর মগজে খুব বেশি পরিমাণ চর্বি থাকে, তাই প্রেশার আছে, হাই প্রেশার আছে এমন রোগীদের এটা না খাওয়াই ভালো। তাই আমাদের উচিত যতটা সম্ভব গরুর মগজ সংগ্রহ করে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে রাখা এবং উপরের উল্লেখিত বিভিন্ন সমস্যা সমাধান পাওয়ার জন্য চেষ্টা করা। তো অনেক উপকার বলতে বলতে গরুর মগজ কিন্তু রান্না কমপ্লিট, খুব ইজি রান্না করা। তাই রেসিপি আর কিছুই বলবো না, আজকাল এমনিতেই রেসিপি সবাই পারেন, তো পুষ্টিগুণটা একটু জেনে নিলেন। এটা কিন্তু আমি স্টাডি করে অবশ্যই আপনাদের সামনে বলেছি। তো তার সাথে খুব ইজি কিছু রান্না করব আমি, যেটা আজকাল সবাই পারে। একটা বেগুন ছিল বাসার মধ্যে, বেগুনটা একদম পোকা ধরা ছিল, তো সেই পোকা ধরা বেগুনটাকে আমি টুকরো টুকরো করে কেটে তারপরে সেটা জাস্ট একটু পেঁয়াজ রসুন এবং একটু শুকনো মরিচ দিয়ে ভাজা ভাজা করে নিব। ইচ্ছে ছিল একদম গোল গোল করে কেটে বেগুনের ফালি ফালি করে ভেজে খাবো বৃষ্টির দিনে, তো ওইটার হয়ে ওঠেনি, যেহেতু বেগুনটা পোকা ধরা ছিল এবং একটা বেগুনই ছিল এজন্য। আর সাথে ভুনা খিচুড়ি করছি আমি। ভুনা খিচুড়িটা সবাই রান্না করতে পারে, একটু মাখা মাখা খিচুড়িটা কিন্তু অসাধারণ লাগে, কিন্তু আমার হাজব্যান্ড ভুনা খিচুড়িটা বেশি পছন্দ করে। তো পোলাওয়ের চাল দিয়ে ডাল দিয়ে আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে রান্না করব আজকে সবগুলো আইটেম কিন্তু সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে, কারণ সরিষার তেলের যা ঘ্রাণ, তেলের দামের দিকে না তাকিয়ে ঘ্রাণের দিকেই তাকাতে হবে। কি আর করার, তেল ছাড়া তো আমরা আর বাঁচবো না। তো তেল তো খেতেই হবে, অল্প অল্প করে খাই আর যেভাবে খাই, তেল ছাড়া তো আর রান্নাই হবে না, তাই না? তো এভাবে কষিয়ে নিতে নিতে আপনাদের সামনে অনেক দিন পরের রেসিপি নিয়ে আসলাম। শখের রান্নার নতুনত্বের ছোঁয়া নিয়ে এসেছি, তারপরে আবার অন্য ক্যাটাগরিগুলোরও ভিডিও নিয়ে আসব। রমজান মাস উপলক্ষে আমার ক্যাটাগরিগুলো একটুটা এলোমেলো হয়ে গিয়েছিল, তো আমি যেহেতু উৎসব মুখরতা পছন্দ করি এবং সেটা খুব ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, তো সেভাবেই সব কিছু হয়েছে। যাই হোক, এখানে খিচুড়ি রান্না নিয়ে কিছু টিপস দেই। টিপস হচ্ছে, অনেকেই বলে থাকে যে খিচুড়ির পানিটাকে কিংবা পোলাও চাল ধুয়ে সেটাকে ভালো করে ছাড়িয়ে রাখতে হয়, না হলে ঝুরঝুরে হয় না। আসলে একটা ছোট্ট টিপস ফলো করলে এসব করার কোনো দরকারই নেই। আমি কিন্তু টাইম বাঁচাতে অনেক কিছুই শর্টকাট করি, যেমন এই চাল ডাল ধুয়ে আমি জাস্ট ধুয়েই নিয়ে এসেছি, কি ঝাড়িয়ে রাখবো, এতটুকু করার সময় আমার নেই। তো আমি সেই চালগুলো ডালগুলো ভালো করে তেলে ভেজে নিচ্ছি এবং এত সুন্দর করে ভাজতে হবে, একটু খেয়াল করে দেখবেন, যখন একদম একটা শনশন আওয়াজ হবে এবং ওই যে চালগুলো ডালগুলো একটু ফুটতে শুরু করবে, হাঁড়ির মধ্যে একদম ঝুরঝুরে হয়ে যাবে, তখনই বুঝবেন যে এটা একদম কষানো হয়ে গেছে। তাই একটু বেশি সময় ব্যাপী কষিয়ে তারপরে ভালোভাবে এর ভেতরে বিভিন্ন ধরনের মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এদিক থেকে আমাদের বেগুনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। বাহ, ধনেপাতার যে ফ্লেভারটা ছিল না, এই দিনে আসলে এই ফ্লেভার পাওয়াই যায় না। তো বেগুন কমপ্লিট করে এদিক থেকে আমরা চলে যাব আমাদের বারান্দায় গিয়ে বৃষ্টি ভেজা কিছু পুঁই পাতা নিয়ে আসব, কারণ খিচুড়ির মধ্যে আপনারা একটু পুঁই পাতা কুচি করে ইউজ করে দেখবেন, সেটা খেতে যে কি অসাধারণ লাগে। যে কোনোভাবেই একটু না একটু পুঁই পাতা দেওয়ার চেষ্টা করবেন, অসাধারণ অসম লাগে। যাই হোক, তারপরে সেই পুঁই পাতা কুচিগুলো আমাদের খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর খিচুড়ির পানির কথা কি বলবো, আপনারা ঠিক যে পটের মাপে চাল ডাল নেবেন, ঠিক সেই পটেরই দ্বিগুণ পানি দিলে একদম ঝরঝরে হবে। আর যারা গালা খিচুড়ি পছন্দ করেন, তো কথাই নেই, গালা খিচুড়িটা অসাধারণ লাগে আমার কাছে, সেখানে পানির পরিমাণটা বেশি দিলে নো প্রবলেম। তো দেখুন, আমার খিচুড়িটা কিন্তু মাশাল্লাহ খুব ভালো ঝুরঝুরে হয়েছে। আমি কিছু ফ্রোজেন করা মটরশুঁটি এবং গাজর ইউজ করেছি। তো এখন আমরা খিচুড়িটাকে একটু বাগার দিয়ে দিব। এই বাগার করে দেওয়াতে যে জিনিসটা হয়,
আমার মনে হয় আজকে আমরা খিচুড়ি রান্না করছি, আশেপাশে সবাই ঘ্রাণ পাচ্ছে। তো এই বাগারটা হচ্ছে ফ্লেভারের জন্য, যা সরিষার তেলের মধ্যে কয়েক টুকরো শুকনো মরিচ এবং কয়েক টুকরো রসুন এবং কয়েক টুকরো পেঁয়াজ, এটা একদম লাল লাল বাদামি করে ভেজে জাস্ট খিচুড়ির মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলেই এটা একদম কমপ্লিট হয়ে যাবে। তাহলে ওই যে স্মেলটা, একটা অসাধারণ সুবাস, সেই সুবাসটা চারিদিকে ছড়িয়ে পড়বে। তো আমরা খিচুড়ির মধ্যে সেই বাগার দেওয়া পেঁয়াজ রসুনটা দিয়ে সাথে সাথে একটু কোনো রকম নাড়াচাড়া দিয়েই ঢেকে দিব। আমি তো আর থাকতে পারছি না। আপনারা যদি অবশ্যই এরকম খুব অসাধারণ কিছু ভিডিও দেখতে চান আর রূপকথার অন্তহীন শৈশবের সাথে থাকতে চান এবং অন্তহীন বিনোদন পেজের সাথে থাকতে চান, তাহলে এখনই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। আল্লাহ হাফেজ।